সবার ফোনে দুপুর 12টার পর থেকে কিন্তু এমার্জেন্সি অ্যালার্ট কিন্তু সবার ফোনে দেওয়া শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, অনেকেই কিন্তু এই এসএমএসটি পাননি বা অনেকে পেয়েছেন সেটাকে এড়িয়ে গিয়েছেন, জাস্ট ওকেতে ক্লিক করে আপনারা পড়ারও প্রয়োজন মনে করেনি। সেক্ষেত্রে বলবো অবশ্যই কিন্তু আপনাদের এইটা জেনে নেওয়া উচিত কী জন্য এই এসএমএস পাঠানো হচ্ছে। অনেকের ফোনে কিন্তু বাংলায় পাঠাচ্ছে, অনেকের ইংলিশে পাঠাচ্ছে, অনেকে 2-3 রকমের ধরেই এসএমএস পাঠাচ্ছে, অনেকের একবার এসছে, দুবার এসছে, 3বার এসছে, কারোর বা এখনও আসেনি। অবশ্যই বলবো এইটা পাঠানোর মানে কি আপনারা একবার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করুন, সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করুন। এখানে প্রথমেই লেখা আছে, দেখতে পাচ্ছেন, এটা ভারত সরকারের টেলিকমিউনিকেশন বিভাগের সেল বেড কনেকশন সিস্টেমের মাধ্যমে পাঠানো একটি নমুনা পরীক্ষার বার্তা। এটি ভারত সরকার থেকে একটি পরীক্ষার বার্তা কিন্তু পাঠানো হয়েছে, এটা এমার্জেন্সি অ্যালার্টের মাধ্যমে। তারপরে বলা হয়েছে দয়া করে এই বার্তাটিতে অপেক্ষা করুন, কারণ আপনার পক্ষ থেকে কোনো পদক্ষেপের প্রয়োজন নেই। এই বার্তাটি পাঠানোর সময় দেখবেন একটি টিক টিক করে বা একটি আওয়াজ হচ্ছে, ভাইব্রেট হচ্ছে আপনার ফোন, যেটা যত সময় না অফ হচ্ছে তত সময় আপনারা এটাতে ওকে করবেন না। তারপরে কি বলেছে দেখুন, এই বার্তাটি জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ দ্বারা প্রয়োগ করা প্যান ইন্ডিয়া এমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে। এটি কিন্তু জাতীয় দুর্যোগ পরীক্ষা ব্যবস্থাপনা থেকে আপনাকে কিন্তু পরীক্ষা করার জন্য এই এসএমএস অ্যালার্টটি পাঠানো হয়েছে সিস্টেম থেকে। এটির লক্ষ্য সাধারণ নিরাপত্তা বৃদ্ধি করা এবং জরুরি পরিস্থিতির সময় সতর্কতা প্রদান করা। বুঝতে পারছেন, এটি কিন্তু খুবই সুন্দর একটি এসএমএস। এটি কিন্তু সময় সতর্কতা সিস্টেমের জন্য প্রদান করা হয়েছে। অনেকের কিন্তু কোভিড নিয়ে পাঠাচ্ছে, অনেকের অনেক রকম থেকেই ভিডিও এসএমএসটি পাঠাচ্ছে। সেক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই এসএমএসটি একবার ছোট সময়ের মধ্যে হলেও একবার পড়ে নিন, কারণ সবার কিন্তু অনেক রকমভাবে এসএমএস পাঠাচ্ছে। আপনাদের কি পাঠাচ্ছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমাদের স্ক্রিনশট পাঠাতে চান, আপনার এই ফটো বা কি এসএমএস পাঠাচ্ছে, আপনার স্ক্রিনশট মেরে আমাদের ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কিন্তু আপনারা পাঠাতে পারেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন টাইম স্ট্যাম্প 27/10/2023 13:06 PM 22। দেখতে পাচ্ছেন অনেক কিন্তু 12টার পরে কিন্তু পাঠানো শুরু হয়ে গেছে। আপনার ফোনে যদি না এসে থাকে অবশ্যই বলবো আপনারা ওয়েট করুন। আপনার ফোনে যদি আসে তো ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশানে নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন। আপনার ওই স্ক্রিনশটটি দিয়ে আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও দিয়ে, তত সময় টেক কেয়ার, বাই বাই।